এই ডাবল গ্লাস। ওরে ভাই মানে অনেকে বলে ভাই ওভেন ভাঙ্গা যা, এটা হলো ডাবল গ্লাসের ওভেন। এই বাংলাদেশে এরকম লেটেস্ট ওভেন আইছে ভাই, আমি জীবনে এরকম ওভেন দেখি। 53 লিটার ভাই, মাল্টি ফাংশন কনভেনশন ডিজনি ইতালি, সম্পূর্ণ এসএস এর বডি। এটার ভিতরে 2000 আইটেম করা যাবে। এনার্জি সেভিং কিন্তু 85%। আরে রহিম ভাই, টিভির মতো দেখা যাচ্ছে, এগুলো কি নিয়ে আসছেন? ভাই টিভির মতন ভাই, 2024 এর আপডেট, একবারে লেটেস্ট কোয়ালিটি 2024 এর মধ্যে, মানে টিভির মতন এলইডি মডেলের এলইডি গ্লাস, যেটা আমরা এখন বর্তমানে অন্য রকমের বাসনে সবকিছু খুঁজি। আচ্ছা, আইফোন থেকে শুরু করে মানে টিভি আমরা ডাবল গ্লাস এলইডি মডেল সব ধরনের খুঁজি না। এই 2024 একদম আপডেট। এটা দেখেন, আমার চেহারাটাও দেখা যায়, আপনার চেহারাটাও দেখা যায়, একেবারে চিকচিক করছে। মানে আমরা ঘরে লাগাইলে গ্লাসও মনে হইব যে এটা একটা গ্লাস লাগাইছি। আবার একটা ওভেন, আবার কি এটা মাল্টি ফাংশন কনভেনশন ওভেন। মাল্টি ফাংশন কনভেনশন ওভেন ভাই। আচ্ছা, ডিজনি ইতালি ভাই, ডিজনি ইতালি। এই জীবনের প্রথম এই বাংলাদেশে এরকম লেটেস্ট ওভেন আইছে ভাই, আমি জীবনে এরকম ওভেন দেখি নাই। আমিও দেখি নাই ভাই। 53 লিটার ভাই, 53 লিটার এবং মাল্টি ফাংশন কনভেনশন ডিজনি ইতালি, সম্পূর্ণ এসএস এর বডি। তার ভিতরে দেখেন মার্বেল কোট করা, ভিতরে দেখেন এই যে দেখেন অটোমেটিক জালি আছে, আপনারা দেখেন অটোমেটিক ঘুরবে। মানে লাইন দেওয়ার সাথে সাথে যে এটা কি জানেন ঘুরতেছে, এইটা হইলো এটার মধ্যে মাছের তেল ঝরানো। আচ্ছা, এয়ার ফ্রায়ারে আমরা সমোসা, সিঙ্গারা, মাছ, মাংস এগুলো আমরা তেল ছাড়া ভাজি না। তারপরে জালি কাবাব, বডি কাবাব, এটার ভিতরে বাদাম ভাজা, পপকর্ন ভাজা সবকিছু করা যাবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই একটা ওভেন 53 লিটার অরিজিনাল ডিজনি ইতালি কোম্পানি। এই একটা হলো আপনার 39 লিটার, 39 লিটার ভিতরে ট্যাপলো নন স্টিক করা, লাইট ফ্যান সহকারে। একটু খেয়াল করেন, লাইটও আছে, ফ্যানও আছে। এবং এই একটা ওভেন হলো আপনার 35 লিটার ভাই, 35। এই একটা হলো 30 লিটার ভাই, 30 লিটার, একদম লেটেস্ট কোয়ালিটি। আজকে আমরা দেখেন আপনাদেরকে যে ওভেনটা দেখাচ্ছি, এটা বাংলাদেশের এই সর্বপ্রথম ডিজনি কোম্পানি মার্কেটে কালেকশন করা যাবে ভাই। এটার ভিতরে 2000 আইটেম করা যাবে, 2000 আইটেম। রান্না বান্না, গ্রিল, কেক, বিস্কিট, পুডিং, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, যত বাসা অনুষ্ঠান আছে, মেহমান ধরেন ছাদের উপরে, রুমের ভিতরে আপনার পিকনিক করতে চাইলে এই ওভেনটা নিয়ে যাবেন। বিদ্যুৎ দিয়ে আপনি যা দরকার, মাছ পোড়া, মুরগি পোড়া সব। এবং এটার ভিতরে আজকে দেখেন কি কি পাচ্ছেন আপনারা। এই ডাবল গ্লাস। ওরে ভাই, মানে অনেকে বলে ভাই ওভেন ভাঙ্গা যা, এটা হলো ডাবল গ্লাসের ওভেন। ডাবল গ্লাস কি কি পাচ্ছেন দেখেন। এই একটা জিনিস দেখেন। আচ্ছা, এটা হলো গ্রিলটা বাইর করার জন্য। আচ্ছা, এটা হলো ট্রেটা বাইর করার জন্য ভাই। এই যে ট্রেটা বাইর করার জন্য ট্রে আছে। তারপরে এইটার মধ্যে আপনারা বিস্কিট বানাবেন, এটা হলো কাটা গ্রিল করে, কত কিছু পাচ্ছেন দেখেন। এই পাচ্ছেন হলো আপনার মনে করেন একটা শিক, যেটার উপরে কেক টেক বানাবেন, পিজা টিজা বানাবেন, মাছ পোড়াবেন, মুরগি পোড়াবেন। তারপরে পাচ্ছেন ড্রাস্টে, জীবনের প্রথম দেখলাম কোন ওভেনের ভিতরে এই ড্রাস্টেটা থাকে না। আচ্ছা, কেন এটা দিচ্ছে জানেন? অনেক ওভেনে দেখা যাচ্ছে ফয়েল পেপার পেঁচাইতে হয়, ফয়েল পেপার পেঁচাতে অনেক, আবার মনে করেন ফয়েল পেপারে হাত দিতে যায়, মনে করেন হাত পুরো ফালা। আপনার এই ড্রাস্টেটা এখানে থাকলে এটার উপরে যত ময়লা শেলা পড়বে, তেল কাইটা পড়বে, আপনি সেটা মনে করেন পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, এবং এমন একটা ওভেন দেখেন, এই যে বাদাম ভাজা, পপকর্ন ভাজা, কাবাব করার জন্য, এটার ভিতরে মনে করেন যে আপনি মাছ ফ্রাই করার জন্য এয়ার ফ্রায়ারের যত কাজ আছে সবকিছু এটার ভিতরে করা। আমরা অনেক সময় দেখা গেল অনেক মুরব্বীরা আছেন মনে করেন যে তেলালা জিনিস খান না, মানে তেলটা মনে করেন কম খান। আপনি এটার ভিতরে তেলটা সম্পূর্ণ নিচে জড়ে যাবে, শুকনা বাজারটা আপনি খাইতে পারবেন। মাংস বলেন, মাছ বলেন, যত ধরনের। অনেকে পাঙ্গাস মাছ শখ করে, খাইতে পারে না তেলের জন্য। তারপরে রূপচান্দা মাছ প্রচুর তেল থাকে, এগুলা খাইতে পারবেন, এটার ভিতরে দিবেন, খাইতে পারবেন। আর এটার কয়েল থাকবে কিন্তু 6টা ভাই, 6টা কয়েল, উপরে 3টা, নিচে 3টা। এই যে লাইটটা দেখেন, লাইট জ্বলে গেছে। এবং আমি এটা এখন এখানে লাগা দিব ভাই, দেখেন। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন অটোমেটিক ঘুরতেছে। এখন এটার ভিতরে যখন আপনি কেক বিস্কিট বানাবেন, এটা হলো অফ। এখানে দেখেন দেওয়া আছে এই যে গ্রিল অপশনে, এটা ফ্যানের অপশন দেওয়া আছে। তারপরে এখানে এটা টেম্পারেচার 230 টেম্পারেচার। কয়েল এখানে দিলে হলো আপনি দেখেন উপরের থেকে হিট হবে, এখানে দিলে নিচের থেকে হিট হবে, এখানে দিলে একদম 4টা কয়েল হিট হবে, নিচে হিট হবে। এটা হলো টাইমার, 10 মিনিট। আপনি অফিসে চলে যান, এই টাইমটা সেটআপ করে এটা লাগাই দেন, আপনার ওভেনের কাছে থাকতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বাসার থেকে বের হয়ে গেলেন, ওভেনটা চলতে আছে, কোনো আপনার টেনশন নাই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং বন্ধ হওয়ার পরে এটার ভিতরে বন্ধ হওয়ার পরে এইভাবে ঘড়ির কাটার মতনটা বন্ধ হয়ে গেলে আপনি যখনই দরকার তখনই খোলেন, এটা সাথে সাথে খুলতে হবে এমন কোনো কথা নাই।
কারণ এটা বন্ধ হয়ে গেলে অটোমেটিক বন্ধ, অটোমেটিক বন্ধ। এবং এমন একটা ওভেন, আল্লাহর দুনিয়ার যত খাবার আছে ফাস্ট ফুডে আপনার কয়েক হাজার আইটেম বানায় না ভাই? আমরা বুফে গেলে কয়েক হাজার আইটেম থাকে না? আপনার এই ওভেনটার ভিতরে সব ধরনের সবকিছু তৈরি করা যাবে। খাবার গরম, গ্রিল, এটা 14টা ওভেনের কাজ করবে একটা ওভেনে। 14টা ওভেনের কাজ। একটা গ্যাস ওভেন, একটা মনে করেন ইলেকট্রিক ওভেন, একটা আপনি মাল্টি কারি কুকার, একটা আপনি গ্যাসের চুলা, তারপর একটা পপকর্ন বাজার মনে করেন ওভেন, বিভিন্ন ধরনের ওভেনের কাজ এই একটা ওভেনের ভিতরে আপনি করতে পারেন। একটা মাইক্রো ওভেন, একটা মাল্টি ফাংশন মনে করেন ওই যে আপনার এটা কি ওভেন জানি বলে, এই একটা ওভেন, ডক্টর কোক ওভেন। আচ্ছা। এবং এই সবগুলো ওভেনের কাজ এই একটা ওভেনের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা। 100% কালার গুলো আসবে অরিজিনাল। আচ্ছা। এবং এটা হলো আমাদের 3 বছরের কোম্পানির থেকে গ্যারান্টি আছে। 3 বছর? 3 বছরের। এই ওভেন গুলো 10 বছরের কিছু হবে না। 3 বছরের মধ্যে টাইমার কয়েল যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার রিপ্লেসমেন্ট পাবেন। এটাতে আমরা যে জালি কাবাব করার জন্য যে ইয়েটা পাচ্ছি, বাস্কেটটা শুধুমাত্র 53 লিটারে এটা আছে। 53 লিটারে আছে। ওইগুলাতে না, এগুলাতে আপনার বাস্কেটটা থাকবে না। তো আমরা আজকে এই 53 লিটারের এটা, এই ওভেনটা কিন্তু মাইক্রো ওভেনের মতন সব ধরনের কাজ করা যাবে। এবং আপনি মাল্টি ফাংশন, এই যে দেখেন কনভেনশন লেখা আছে। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি বলেছেন 3 বছরের গ্যারান্টি। 3 বছরের কোয়ালিটি। প্রাইসটা বলে দিচ্ছি, এটা যারা নেবেন 14,500 টাকা। এটা সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 10 দিনের একটা অফার থাকবে, মাত্র 10,500 টাকা সারা বাংলাদেশের জন্য প্রচারের জন্য। 10,500 টাকা মাত্র 10,500 লিটার, 52 লিটার, 53 লিটার, 53 লিটার মাল্টি ফাংশন। আচ্ছা আচ্ছা। এবং এইটার পাশাপাশি যদি আপনারা দেখেন এই ডাবল গ্লাসের 39 লিটার নিতে চান, এইটার ভিতরে থাকবে দেখেন এই একটা আপনার মনে করেন যেটা কেকের ডাইস, পিজার ডাইস, একটা গ্রিল, তারপরে এই দুইটা স্ট্যান্ড থাকবে, তারপরে এই একটা ট্রে থাকবে। এবং এত কিছুর পরে আপনি পাচ্ছেন এটার ভিতরে মার্বেল কোট করা এবং লাইট ফ্যান সহকারে, এই ডাবল গ্লাস সহকারে। এটা যদি আপনার ডিজনি ইতালি এই যে মাল্টি ফাংশন কনভেনশন হবেন এবং আল্লাহর দুনিয়ার হালাল খাবার যা আছে সবকিছু এটার ভিতর তৈরি করতে পারবেন। প্রাইস কত থাকবে? এবং এগুলার হ্যান্ডেল কিন্তু বাজারের সবচেয়ে উন্নত মানের একটা হ্যান্ডেল। এটা হলো থাই অ্যালুমিনিয়াম দিয়ে করা, কখনো জং মশা পড়বে না। বাজার এরকম লেটেস্ট ওভেন আর কোনো ওভেন নাই। আপনারা যদি লেটেস্ট কিছু কিনতে চান এই ওভেন কিনবেন। আপনার জীবনের ভবিষ্যতে যদি একটা জিনিস কিনেন, আমি মনে করি 10 বছর কিছু হবে না। 39 লিটার দাম কত ভাই? 39 লিটারটার প্রাইস ভাই। এবং এটা কিন্তু ভাই আবার এনার্জি সেভিং কিন্তু 85%। এনার্জি সেভিং 85%। মানে এগুলা এনার্জি সেভিং কি কারণে হয়? মানে বিদ্যুৎ খরচটা কিন্তু কম হবে। আপনি সারা মাস ব্যবহার করলে আপনার 300-350 টাকা বিল আসবে। মানে 30 দিন যদি আপনি ইউজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই 39 লিটারটারও 3 বছরের থাকবে আপনার কয়েল গ্যারান্টি, টাইমারের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ছাড়া আপনি যদি মনে করেন যে ওভেনটা 10 বছর পরে নষ্ট হয়েছে, তারপর আপনি আমাদের কাছে সমাধান পাবেন। দাম কত থাকবে ভাই? দাম মাত্র ভাই একবার পানির দাম 8,800 টাকা ভাই। এটা রেট কিন্তু 12,500। আচ্ছা, 12,500 আমাদের 10 দিনের একটা অফার অ্যাডের জন্য, প্রচারের জন্য। এটা 8,800 টাকা মাত্র। 8,800 মাত্র 8,800। আচ্ছা, যেটা এবং সেম ফাংশন, সেম কোয়ালিটি, ডিজনি ইতালি মাল্টি ফাংশন কনভেনশন। এবং এগুলি হলো আপনার 14টা ওভেনের কাজ একটা ওভেনে করবে। 30 লিটার, 35 লিটার। এটা 30 লিটার যেটা, 35 লিটার যেটা, যার যেরকম সাইজ দরকার আপনাদের বাসা বাড়িতে, কারোর ছোট কারোর বড়, একই রকমের হ্যান্ডেল, একই রকমের গেটআপ। আজকে যে ওভেনগুলি দেখাচ্ছি এগুলি আপনারা দেখেন, এখানে লেখা আছে যে দেখেন 14 in 1। হ্যাঁ, এবং এই যে এটার মধ্যে লেখা আছে। এই ওভেনগুলি আপনারা নিয়ে আপনাদের মতন যদি মনের মধ্যে না বসে যে পছন্দ হয় নাই, আপনাদের টাকা ব্যাক করে দিব, আপনারা ওভেন নিয়ে আসবেন দোকানে। দাম কত থাকবে? 35 লিটার। 35 লিটারটা ভাই এটা কোম্পানির রেট 10,500 টাকা। সুমাইয়া ট্রেডার্স থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,200 টাকা ভাই। 8,200। এটা হলো 8,800। আর এইটা হইলো ভাই একদম 7,800 ভাই। 7,800 লিটার মানে যেটা 30 লিটার। 7,800। এবং সারা বাংলাদেশে আপনারা এই ওভেনগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল থাকবে না, মাত্র 1 সপ্তাহ বা 15 দিন, এরপরে কিন্তু আউট অফ মার্কেট। অনেকে কিন্তু দেখা গেল সারা বছরে কেনার চিন্তা করবেন না। আমাদের যে 10 দিনের অফার দেওয়া আছে, 10 দিনের মধ্যে যদি না নেন পরে কিন্তু 10,500। আর এটা 10,500, 12,500, 13,500, 14,500 প্রাইস কিন্তু আগের দামে থাকবে। কিন্তু 10 দিনের অফার, 10 দিনের অফার। আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেম কি ভাই? ভাই এখন তো সবকিছু ইজি ভাই। আচ্ছা, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আপনি যেখানে নিতে চান, আপনি মনে করেন শোরুমে এসে নিতে পারবেন। আপনি শোরুমে আসা লাগবে না। আমরা কিন্তু কাপড় চোপড় বেচি না, জুতা কাপড় কসমেটিক বেচি না। আমার এই একটা ওভেন আপনার 1 কোটি টাকা দিব ভাই, আর পিস বানায় নকল করে দিতে পারবেন না? আপনি দেওয়া যাবে না, এটা বাইরের থেকে আসে।
এটা বাংলাদেশ জিঞ্জিরা বানায় না, এটা ইতালিয়ান একটা ব্র্যান্ড মাল্টি ফাংশন, এগুলি বাইরের থেকে ইম্পোর্ট হয়ে আসে। আপনি ইচ্ছা করলে এক পিস বানাইতে পারবেন না 1 কোটি টাকা খরচ করে, অনেকে চ্যালেঞ্জ করে ভাই পারবো, এগুলো হলো ভুয়াবাজি। আপনি যদি প্রমাণ করতে পারেন এটা ডুপ্লিকেট আরেক পিস বানাতে পারেন, আমি 1 লাখ টাকা জরিমানা দেব। আচ্ছা ওকে, তাহলে কোনো অ্যাডভান্স লাগবে কি? অ্যাডভান্স লাগবে ভাই 2000 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে ঘরে বসে যারা নেবেন প্রোডাক্ট 2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার ভিতরে যারা আসবেন, সুমাইয়া ট্রেডার্স আমরা ডিজনি ডিলার, এবং আমরা অরিজিনাল ডিজনি ডিলার। আমি এটা আপনারা অনেকে জানেন, সুমাইয়া ট্রেডার্স ডিজনি, মিয়াকো, তারপর রিকো, প্যানাসোনিক, অ্যারোস্টনের ডিলার। তো সরাসরি ডিলারের থেকে নিলে আপনারা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ভালো পাবেন, অন্য লোকাল দোকানদার থেকে নিলে ওয়ারেন্টি গ্যারান্টি ভালো পাবেন না। আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা যারা সরাসরি আসতে চান চলে আসবেন সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 139 আর 141 নাম্বার দোকান। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।